আমরা আজকে দেখাবো Adobe Creative Sheet CSS মাস্টার কালেকশনের ইনস্টলেশন। এর জন্য একদম প্রথমে আপনার যেটা করতে হবে, আপনার ইন্টারনেট কানেকশন অফ রাখতে হবে। আচ্ছা, ইন্টারনেট কানেকশন অফ করার পর আপনি ফোল্ডারে গিয়ে setup.exe ফাইলটিতে ডাবল ক্লিক করুন। ইনস্টল হতে বলছে, আপনি আপাতত ধরে দিতে পারেন। আচ্ছা, এই পর্যায়ে এসে আপনি আই হ্যাভ এ সিরিয়াল নাম্বার দিয়ে পিডিটি ট্র্যাক করবেন, ইনস্টল করবেন। আচ্ছা, ট্রাই করার দরকার নেই, আপনি জাস্ট সরাসরি ইনস্টলে ক্লিক করেন। আচ্ছা, এরপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট করার পর আপনার কাছে একটা সিরিয়াল নাম্বার চাইবে। আচ্ছা, সিরিয়াল নাম্বার দেখুন ফোল্ডারের ভিতরে দেওয়া আছে সিরিয়াল অ্যাডোব মাস্টার কালেকশন CS6। আচ্ছা, এখান থেকে আপনি যে কোনো একটা সিরিয়াল নাম্বার কপি করে নেন, কন্ট্রোল সি, এবং এখানে এসে কন্ট্রোল ভি দেন। ওকে, তারপর নেক্সট দেন। নেক্সট দেওয়ার পর সেই ইন্টারনেট কানেকশন যেহেতু নাই, সে অনলাইনে কানেক্ট করতে পারবেন না, আপনি আবার রিটেল দেবেন। ওকে, যেহেতু সে কানেক্ট করতে পারছে না, আপনি কানেক্ট লেটার দেবেন। তারপর আপনি এখানে এসে দেখেন যে সবগুলোতে টিক চিহ্ন দেওয়া আছে। অ্যাডোব ক্রিয়েটিভ সুইটের যা যা সফটওয়্যার আছে সব। আপনারা যদি সবগুলো একসাথে ইনস্টল দিতে চান দিতে পারেন, আর যদি কাজ না করেন বা না লাগে আপনার, তাহলে সবগুলো ইনস্টল দেওয়ার দরকার নেই। শুধু আপনি তখন অ্যাডোব ইলাস্ট্রেটর এবং অ্যাডোব ফটোশপে ক্লিক করে শুধু সেগুলো ইনস্টল দিয়ে রাখবেন। আমি সবগুলো ইনস্টল দেবো, এর জন্য আমি সবগুলোতে ক্লিক করে রেখেছি। এবং আপনার এর জন্য মিনিমাম 14.2 জিবি খালি থাকতে হবে সি ড্রাইভে। আচ্ছা, সি ড্রাইভের প্রোগ্রাম ফাইলসে অ্যাডোবে এটা ইনস্টল হবে। তারপর আপনি ইনস্টলে ক্লিক করুন এবং আপনার কাছে পারমিশন চাচ্ছে, আপনি ইয়েস দিয়ে দেন এবং এটা ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। ইনস্টলেশনের জন্য অনেক বেশি টাইম লাগবে, আমাকে দেখাচ্ছে অ্যাবাউট 2 to 5 মিনিট রিমেইনিং, মাত্র 3% কমপ্লিট হয়েছে। সুতরাং আপনি ইনস্টলেশনের এই পর্যায়ে এসে আপনি ইনস্টল দিয়ে একটু ঘুমিয়ে নিতে পারবেন। তারপর আবার বাকি কাজ করতে হবে, সেটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। যাক, অবশেষে আপনার ইনস্টলেশন কমপ্লিট লেখাটি এসেছে। এখন আপনি এই ডায়লগ বক্সটি ক্লোজ করে দেন। কিন্তু কেউ আপনার অ্যাডোব ফটোশপ বা অন্য কিছু অন করবেন না। ফোল্ডারটি ওপেন করুন, এখানে সফটওয়্যারটি ছিল। এখানে দেখুন একটি ফোল্ডার আছে হ্যাক ডিএলএল নামে। আচ্ছা, আমরা দেখি এটার ভিতর দুটি ফোল্ডার আছে, 32 বিট এবং 64 বিট। আচ্ছা, অনেক সময় দেখবেন যে আপনার কম্পিউটারে অ্যান্টিভাইরাসের কারণে এই ফোল্ডারটি গায়েব হয়ে যায়, এখানে ভিতরে কিছু থাকে না। আপনারা তখন এই জিপ থেকে এটাকে এক্সট্রাক্ট করে নেবেন। আচ্ছা, তারপর এখানে পাবেন। এখন দেখুন
প্রথমে আপনি রেগুলার ফোল্ডারে ঢুকুন, তারপর 32 বিটে ঢুকুন। আচ্ছা, 32 বিটে ঢুকে আপনি এই জিনিসটাকে, এখানে যে ফাইলটা আছে এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নেন। তারপর আপনি দেখতে পাবেন ব্যাগে আসুন। ব্যাগে আসার পর দেখবেন ইনস্টল ইনস্ট্রাকশন একটা ফাইল আছে, এটা ওপেন করুন। এটা ওপেন করার দেখবেন যে 32 বিটের জন্য কোন কোন সফটওয়্যারগুলোতে গিয়ে আপনার হ্যাকডিলের ফাইলটা পেস্ট করতে হবে। দেখুন এখানে দেওয়া আছে 32 বিট অ্যাপ্লিকেশনের জন্য এইসব জায়গায় আপনার যেতে হবে। আচ্ছা, এখন আমরা সি ড্রাইভ ইনস্টল দিয়েছিলাম, আমরা এখন সবাই সি ড্রাইভে যাব। পিসি সি ড্রাইভ, এবং লক্ষ্য করুন এখানে প্রোগ্রাম ফাইলস আছে এবং প্রোগ্রাম ফাইলস x86 আছে। যেই ফোল্ডারটা হচ্ছে প্রোগ্রাম ফাইলস, এটা হচ্ছে আপনার 64 বিটের জন্য, এবং যেটা প্রোগ্রাম ফাইলস x86 আছে এটা হচ্ছে আপনার 32 বিটের জন্য। আচ্ছা, আমরা এখন এই ফোল্ডারে ঢুকলাম। একদম প্রথমেই দেখবেন অ্যাডোব আছে, আপনি অ্যাডোবের ফোল্ডারে ঢোকেন, তখন এখানে দেখবেন অনেকগুলো ফোল্ডার আছে। আপনার এখানে কোথায় কোথায় পেস্ট করতে বলেছি আপনি সেটা দেখুন। অ্যাডোব ফটোশপ CS6। ওকে, আমরা প্রথমে অ্যাডোব ফটোশপে যাই। এটা ফটোশপের ফোল্ডারে ঢোকার পর আপনি যেই সব জায়গায় দেখবেন .dll ফাইল আছে ওখানে কন্ট্রোল ভি দিবেন। তারপর আপনাকে এটা জিজ্ঞেস করবে রিপ্লেস করবেন কিনা, তখন রিপ্লেস দিবেন। রিপ্লেস দেওয়ার পর কন্টিনিউ দিবেন। আচ্ছা, তার মানে amtlib.dll ফাইলটি এখানে পেস্ট হয়ে গেছে। আপনি আবার ব্যাগে আসুন। ব্যাগে আসার পরে আপনি ইনস্টলেশন টেক্সটে পড়ুন, এখানে দেওয়া আছে ব্রিজ CS6। আচ্ছা, আপনি যদি শুধু ফটোশপ আর ইলাস্ট্রেটর ইনস্টল দেন তখন শুধু এখানে ফটোশপ আর ইলাস্ট্রেটরে গিয়ে আপনি জাস্ট পেস্ট করলে হবে। আচ্ছা, ইলাস্ট্রেটরের ফোল্ডারে যান, এখানে যাওয়ার পর দেখবেন সাপোর্ট ফাইলস, এখানে ঢুকবেন, তারপর দেখবেন কন্টেন্টস, এখানে ঢুকবেন, এরপর উইন্ডোজ। ঢোকার পর দেখবেন আপনি এখানে উইন্ডোজে ঢোকার পর দেখবেন যে এখানে .dll ফাইলগুলো আছে, আপনি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে ফেলুন। এইভাবে আপনি যদি সবগুলো সফটওয়্যার ইনস্টল দেন তাহলে সবগুলো ফোল্ডারে গিয়ে আপনার এটাকে পেস্ট করতে হবে। আচ্ছা, অ্যাকুরেট এখানে লাগবে না। অ্যাডোব অডিশন, এখানে ডিএলএল ফাইল আছে, আপনি এখানে কন্ট্রোল ভি দেন, রিপ্লেস করে ফেলেন, কন্টিনিউ দেন। তারপরে অ্যাডোব ব্রিজ আছে, অ্যাডোব ব্রিজে এখানে .dll ফাইল আপনি দেখতে পেলেন, এখানে কন্ট্রোল ভি দেন এবং রিপ্লেস দেন, কন্টিনিউ। এভাবে করে আপনি সবগুলো ফোল্ডারে গিয়ে গিয়ে যদি আপনি সবগুলো ইনস্টল দেন তাহলে সবগুলো ফোল্ডারে গিয়ে গিয়ে আপনি ওই ডিএলএল ফাইলটি পেস্ট করবেন। এটা হচ্ছে 32 বিটের জন্য। আচ্ছা, কন্ট্রোল ভি দিয়ে আমরা পেস্ট করছি। মোটামুটি আমি এখানে সবগুলো ফোল্ডারে দিয়ে দিয়েছি। আপনি ব্যাগে যান, আবার ব্যাগে যান। আচ্ছা, আমরা এখন সি ড্রাইভের মেইন ফোল্ডারে চলে এসেছি, এখানে প্রোগ্রাম ফাইল আছে। আচ্ছা, আমরা এখন আবার আমাদের ইনস্টলেশন ফোল্ডারে যাই, এখানে হাইডিএলএল ফোল্ডারে যাই, তারপরে দেখেন 64 বিটের ভিতরে ঢুকি, এখানে আরেকটি ফাইল আছে, এটা এবার আমরা কপি করি। 64 বিটের 64 বিটের ফোল্ডারে গিয়ে আমরা এটাকে কপি করলাম, এবং আপনি এখানে প্রোগ্রাম ফাইলসে ঢুকবেন। প্রোগ্রাম ফাইলস, নট প্রোগ্রাম ফাইলস x86, প্রোগ্রাম ফাইলসে ঢুকেন, অ্যাডোবে ঢুকেন। তারপর আপনি এখানে দেখবেন যে আপনার ইনস্টলেশন ফোল্ডার এই টেক্সটের মধ্যে যে সব নামগুলো আছে ওগুলো পাবেন, ওখানে গিয়ে আপনি সেম ভাবে সেই ফাইলটি কপি পেস্ট করবেন। আচ্ছা, আমরা এখন অ্যাডোব আফটার ইফেক্ট, সাপোর্ট ফাইলস,
হ্যাঁ, এখানে কন্ট্রোল দিবেন। যদি আপনি সবগুলো সফটওয়্যার ইনস্টল করেন তাহলে আপনি সবগুলো ফোল্ডারে দিবেন, আদারওয়াইজ আপনি শুধু অ্যাডোব ফটোশপ এবং ইলাস্ট্রেটরে দিবেন। ইলাস্ট্রেটরের ভিতর ঢুকে আপনার সাপোর্ট ফাইলসে যেতে হবে, কন্টেন্টসে যেতে হবে, উইন্ডোজে যেতে হবে। তাহলে আপনি হ্যান্ডটেলার ফাইলগুলোর যেগুলো পাবেন টেস্ট করুন। এবং ফটোশপ লাইটরুম 5.2 এখানে ইনস্টল হয়ে গেছে। আপনি চাইলে সেটাও দিতে পারেন। অ্যাডোব প্রিমিয়ার প্রো, আচ্ছা, এখন আপনি যখন সবগুলোতে এখানে 64 বিটের ডিএলএল ফাইলটা যখন 64 বিটে পেস্ট করে ফেলবেন, 32 বিটেরটা 32 বিটে পেস্ট করে ফেলবেন, আপনার ইনস্টলেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি চাইলে এই ফোল্ডারটা ক্লোজ করে দিতে পারেন। এখন আপনি অ্যাডোব ফটোশপ লিখে সার্চ করুন। আচ্ছা, এই পর্যায়ে এসে আপনার কম্পিউটারটা রেজিস্টার করতে হবে। রেজিস্টার দেওয়ার পর আপনি নেট অন করে আপনি অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো চালাতে পারবেন, যেটা সম্পূর্ণ লাইসেন্স ফ্রিতে। একটা জিনিস মনে রাখবেন, কখনো এই সফটওয়্যারটা আপডেট আসলে আপনি আপডেট দিবেন না। যদি আপডেট দেন তাহলে আপনার ক্র্যাকটি চলে যাবে। ধন্যবাদ।